দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি। আরাফ F7 টিভির পক্ষ থেকে দেশের ভেতরে এবং বাহিরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে প্রাণঢালা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, দেখুন মুষলধারে বৃষ্টি হচ্ছে, একঝাঁক কিশোর মনের আনন্দে কি উদ্দামতা নিয়ে খেলছে। ইচ্ছা করছে আমিও ফিরে যাই সেই বয়সে। একসময় আমরাও বৃষ্টি নামলে ফুটবল নিয়ে বের হতাম, মাঠের উপর স্লিপ, তারপরে মায়ের বকনে দিয়ে শেষ হতো আমাদের খেলা। প্রিয় বন্ধুরা, মানুষের জীবন 5টি ধাপে বিভক্ত, যেমন শিশুকাল, শৈশবকাল, কিশোর, যৌবন, বৃদ্ধ, তারপরে জীবনের সমাপ্তি। আজ এগুলো শুধুই স্মৃতি, আর স্মৃতি মানুষকে শুধু আফসোসই দেয়। প্রিয় বন্ধুরা, এমন শৈশব হয়তো সবারই ছিল। প্রিয় বন্ধুরা, খেলাটি দেখতে থাকুন এবং আমার ভিডিওটি ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল এবং সবসময় পাশে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন।